আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার রহমতে আশা করি ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা হেল্পফুল টিপস নিয়ে এসেছি। টিপসটা হচ্ছে হেয়ারের জন্য, হেয়ার রেডিমি। এই রেডিমিটা হেয়ারের জন্য অনেক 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 উপকারী। এটা চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের রং গাঢ় করে। এটাই ইউজ করে আমি অনেক উপকার পাই, সেজন্য ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। ভিউয়ার্স, এই রেডিমিটা তৈরি করতে যে ইনগ্রেডিয়েন্টস লাগতেছে তা হলো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমলকি এই সাইজের 4-5টা আমলকি, 2 টেবিল চামচ কালো জিরা, এই সাইজের 2টা পেঁয়াজ। একটা হলেও সমস্যা নেই। অ্যাকচুয়ালি আমি তো আমার জন্য রেডিমিটা তৈরি করে ফেলেছি, মিক্সটা আগে করে ফেলেছি। ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করার পর ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, সেই জন্য। আর যে আমলকি ছিল আর পেঁয়াজ আর কালো জিরা আমি আপনাদেরকে আবার পুনরায় দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন। আমি আগে তৈরি করে ফেলার পর বুঝতে পারলাম যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, সেক্ষেত্রে আমি নতুন করে ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে শো করলাম। আপনারা দেখতেই ফেলেন, এই যে আমি আগে এরকম করে ফেলেছি, তারপর ভিডিওটা স্টার্ট করেছি। এখানে আমলকি কুচি, পেঁয়াজ কুচি, কালো জিরা, আমলকিকে একদম বাটার মতো আর পেঁয়াজটাকেও বাটার মতো একদম পেস্ট আকারে করে নিয়েছি। তারপর কালো জিরার সাথে প্রায় 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে মেহেদি, কয়েকটা মেহেদি পাতাকে বেটে সেগুলো এখানে মিক্সড করে নিয়েছি। তারপর এগুলোকে আমি বেটে নেব। তাহলে ভিউয়ার্স, আপনারা বুঝতেই পেরেছেন কী কী লাগতেছে। মেহেদি বাটা, তার সাথে আমলকি বাটা, পেঁয়াজ বাটা আর কালো জিরাকে 3-4 ঘন্টা বা তার বেশিও ভিজিয়ে রাখতে হবে। ভেজানো শেষে এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারেন, বাটাতে বেটেও পেস্ট করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর যে কাজটা একদম আমার ভিডিও দেখার সাথে সাথে করবেন সেটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ প্লিজ, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও মেক করি। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি ইন্সপায়ার কীভাবে হব, নতুন নতুন রেডিমি রেসিপি কীভাবে আপনাদের মাঝে শেয়ার করব। ভিউয়ার্স, রেডিমিটা যদি আপনাদের কার্যকরী হয়ে থাকে, সাহায্যকারী, হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও কী কী ধরনের স্কিন, হেয়ার, বিউটি টিপস কী কী পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ট্রেডিশনাল কী ধরনের রেসিপি আপনাদের চাই সেটাও জানাবেন। আমার ফেসটা বেটে নেওয়ার পর এরকম হয়েছে। ভালো করে বেটে নেবেন, আমি হাত দিয়ে দেখিয়ে দিতেছি, একদম মিহি করে নেবেন। এই রেডিমিটা এখন আমি আমার হেয়ারে এক্সপেরিমেন্ট করব। আপনারা চাইলে সংরক্ষণ করে সপ্তাহে কয়েকবার ইউজ করতে পারেন, 2-3 দিন পর পর, বা 15 দিনে 2বার ইউজ করতে পারেন।
ফ্রিজ আপ করে সংরক্ষণ করতে পারেন। বা আপনারা চাইলে যেই দিন যে ডিমটা ইউজ করবেন সেই দিন ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ফিশটা তৈরি করে নিয়ে সেই দিনও ইউজ করতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন আমরা হেয়ারে লাগাচ্ছি। যিনি আমাকে লাগিয়ে দিতে সাহায্য করতেছে উনি ছাড়া আমার চ্যানেলটা কিছুই না। অ্যাকচুয়ালি রেডিমি বলেন আর রেসিপি বলেন যাই বলেন ওনার অবদান বেশি। সব কিছুই মানে ওনার ক্রিয়েটিভিটি, ওনার তৈরি করা জিনিসে বেশিরভাগ এখানে আপলোড করা হয়। বলতে পারেন দুইজনের একটা চ্যানেল আর কি। দেখতে পাচ্ছেন এরকম ম্যাসাজ করতে করতে আপনারা এক্সপেরিমেন্ট করবেন। একদম পুরো মাথায় ভালো করে লাগিয়ে নেবেন, প্রত্যেকটা চুলের গোড়ায় যেন পৌঁছায় এইভাবে লাগাবেন। তো আমার সমস্ত চুলের গোড়ায় আঁকা একটা রেডিমিটা ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এটা আমি শুকানো পর্যন্ত ওয়েট করব। শুকানো শেষে আমি শাওয়ার করে নেব। আপনারা চাইলে শাওয়ার করতে পারেন বা মাথাটা ভালোভাবে ধুয়ে নিলেও চলবে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।